So is it visible? Is the question visible to all? Please respond. Is the question visible to all? Yes, sir. All right. So let's just start with it. দেখো এর আমাদের কাছে তোমাদের তো নতুন সিলেবাস ইউ দ্য সিলেবাস ফর ইউ ইজ কমপ্লিটলি নিউ রাইট সো অ্যাকচুয়ালি তোমাদের সিলেবাসের জন্য হুইচ ইজ পিসিএমই 404 উই ডু নট হ্যাভ এনি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স বাট ফর্চুনেটলি তোমাদের একটা ইনস্ট্রুমেন্টেশন মেজারমেন্ট এন্ড ইনস্ট্রুমেন্টেশন রাইট আর মেট্রোলজির ইনস্ট্রুমেন্টেশন তোমাদের সাবজেক্ট নেই তাই তো So fortunately, we do have a subject which is metrology and measurement, which has more or less same syllabus as you people, but it is in fifth semester in old syllabus, right? So today what we'll do, we're going to discuss two questions from previous syllabus to get you an idea that how the questions are in your subject. Clear? Response. Okay, sir. Okay, so without wasting any time, let's just start. First of all, first question ta ki. The first question over here is, dekho, a feeler gauge is used to check. Eta tomader syllabus e korano hoyeche, eta Ankur sir er syllabus e ache bole. So a feeler gauge is used to check. Ki hobe answer? Response koro, shobai. Do response. Filler gauge ki jano kyo? Na hole na bolo, oshubidha nei. Ha sir, jano. Ha, to what should be the answer? Radius, screw gauge, surface roughness or filler gauge ta jani na sir. Jano na? Na sir. Acha okay. So filler gauge ta is kichui na filler gauge. Acha tumra ki screw pitch No, not screw pitch. Not screw pitch. Filler gauge is used to feel a gap actually. So the answer should be thickness of clearance. Yes, sir. Right? Now, how does it look? How does it look? Tomra ki dekhecho? Have you seen those? Oh, ami bolbo. Bolo. Sir, that's of size hoy sir. Na rakhum. Nail cutter er moddhe ekta ye type e bhitore type ye jinish ta thake na oi oi jinish tar moto hoy. That's correct. Acha, tomra ki napiter khur dekhecho? Have you watched the folding knives? So, ki hoy? This folding knife can be folded like this, right? So, instead of one, there are several sheets like this, having different thickness, right? Instead of one, there would be several thick like sheets like this, having different thickness, and the thickness of the sheets will be written over here on the gauge. Suppose this is of 0.5 mm, this is 1 mm, this is 2 mm, like this, right? So this is called filler gauge, and you use filler gauge to measure the thickness of clearance, right? Clear holo byaparta? Haan sir. All right. So let's go to the second one. That is steel tires on railway car wheels is an example of which fit? Eta para uchit. Ektu khani common sense lagate hobe. You have to apply a little common sense over here. That steel tires on railway car wheels. Is an example of which kind of fit? Acha, what is transition fit? Says transition fit. What is transition fit? Transition fit is the, mane, that is the most wrong answer one can give. It is not transition fit. Transition fit to dui dikai jete pare. It can be clearance fit or it can be interference fit, right? So that won't serve its purpose. Running fit. আবার বলছি মনে করো স্টিল টায়ার অন রেলওয়ে রেলওয়ে কার হুইল স্টিল টায়ার কোথায় থাকে টায়ার বিবা কোথায় থাকে টায়ার ইজ অলওয়েজ মাউন্টেড আউটসাইড অফ এ হুইল রাইট আউটসাইড অফ ইয়েস তাহলে আউটসাইড অফ এ হুইল ইফ ইট ইজ মাউন্টেড আউটসাইড অফ এ হুইল হোয়াই ক্লিয়ারেন্স আউটসাইড অফ এ হুইল ইট ইজ মাউন্টেড আউটসাইড অফ এ হুইল যদি ক্লিয়ারেন্স হয় কি হবে তোমার মধ্যে গ্যাপ থাকবে গ্যাপ থাকবে হ্যাঁ রানিং সিট হলে কি হবে টায়ারটা ঘুরছে বাট তোমার হুইলটা ঘুরছে না ইজ দ্যাট সো না না স্যার তাহলে কি হওয়া উচিত উত্তর অপশন বি স্যার ইন্টারফারেন্স ফিট ইয়েস ক্লিয়ার হ্যাঁ স্যার আচ্ছা পিডিএফটা ভিজিবল তো রাইট সবাই দেখতে পাচ্ছে তো পিডিএফটা হ্যাঁ স্যার হ্যাঁ স্যার ঠিক আছে
স্যার রেকর্ডিং ও আচ্ছা স্যার ঠিক আছে রাইট নেক্সট ওয়ানে যাওয়া যাক ওকে সো দ্য থার্ড ওয়ান ইজ টাইম এন্ড ফ্রিকোয়েন্সি আর দি এক্সাম্পল অফ হোয়াট আচ্ছা এখানে তোমরা হয়তো এগুলো জানো না লিগ্যাল মেট্রোলজি কি জানো ইন্ডাস্ট্রিয়াল মেট্রোলজি কি জানো সায়েন্টিফিক মেট্রোলজি কি না স্যার মেট্রোলজি and one is scientific metrology. Now what is industrial metrology? Industrial metrology, the whole purpose of industrial metrology is to ensure the instruments that are used in wide variety, that ensure the instruments that are being used to ensure je amar je instrument gulo ache that are used in wide variety in industry. Right, so the utilities of this instruments and also the precision of this instruments, also the usability of this instrument to ensure this thing is a branch of industrial metrology, mane looking at it from a industrial point of view. Right, now the second is let's call about scientific metrology. Scientific metrology is basically research related work, so you are just discovering new ways to measure something or just improving or optimizing the old ways. These are scientific metrology. Okay, and legal metrology is concerned with what? Legal metrology would be concerned with economic transaction, then what economic transaction you can say only. Eta to kono physical proofful thake na, thik ache. This is done with what? This is done with first of all standard, whether the standard are being followed or not, then economic transactions, what are the costs of this metrology, what are the costs being carried out for this. These are related to legal metrology, mostly paperwork you can say. So by legal metrology you can say paperwork. For industrial metrology you can say that looking at industry. And from scientific metrology, you can say that research on metrology, right? Sir, কি বললেন last এর কথাটা বুঝতে পারলাম না. Research on metrology by scientific metrology, by industrial metrology, you can say ease of access of working in industry. সেটা কিনা industrial metrology তে দেখা হয়, আর legal metrology as in mostly paperwork. আচ্ছা আচ্ছা. Right? Now, টাইম এন্ড ফ্রিকোয়েন্সি কোন মেট্রোলজির উপরে পড়ে, এটা একটু কনফিউজিং কোশ্চেন. এটা মানে আমিও শিওর অ্যান্সার দিতে পারবো না টাইম এন্ড ফ্রিকোয়েন্সি, কিন্তু আমি যতদূর বুঝতে পারছি টাইম ইজ হোয়াট, কতটা টাইম লাগছে স্যার. ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সি ইজ হোয়াট, ফ্রিকোয়েন্সি ইজ রিপিটেবিলিটি অফ দ্যাট. আমি ফান্ডামেন্টাল দেবো, বাট দিস ইজ দ্য গ্রে এরিয়া, ঠিক আছে? এটা শিওর অ্যান্সার কেউ দিতে পারছি না, রাইট? মানে কি আনসারটা চেয়েছে ওরা, আই ডু নট নো, বাট আমি হলে ফান্ডামেন্টাল দেবো তোমাকে. এই বাকি যেই চারটে আছে, চারটে আমি ডিফাইন করে দিলাম, ঠিক আছে? ওকে, তো দ্য নেক্সট ইজ ওয়াজ ফ্লো ইজ এ ফেনোমেনন অফ, এটা সার্ফেস ওয়েভিনেস, ঠিক লিখেছো? ফ্লো ইজ এ ফেনোমেনন অফ সার্ফেস ওয়েভিনেস. এটা তোমরা যখন সার্ফেস রাফনেস করবে তখন এটা জানতে পারবে. সার্ফেস রাফনেস আমি নেক্সট শুরু করব আশা করি. তারপরে দিস থিং ইজ 28/7 F8, ওয়্যার এফ ডিনোটস হোয়াট? শ্যাফট, ঠিকই আছে? ইয়েস শ্যাফট. আর এইচ কি ডিনোট করছে? যদি এটা এরকম থাকতো 30G8H7, তাহলে H কি ডিনোট করতো?
দেখতে পাচ্ছি না লিখেছি না কিছু হ্যাঁ 30G887 লিখেছি দেখতে পাচ্ছ না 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 G887 দেখতে পাচ্ছি না লেখা কিন্তু দেখা যাচ্ছে না আপনি কোথায় লিখেছেন কোন লেখা দেখা যাচ্ছে না নেই স্যার ওয়েট আবার দেখি চেষ্টা করে বলবে হ্যাঁ দেখা যাচ্ছে কিনা এইচ দেখা যাচ্ছে ঠিক আছে দেখা যাচ্ছে এবার না না স্যার কিছু নড়ছেই না আপনার পেনই নড়ছে না স্যার তো পেন তো নেই স্যার এবার স্যার এইচ এসেছে স্যার এইচ এসেছে তো হ্যাঁ স্যার ওকে তো আমি বলছি ইফ ইট ইজ লাইক দিস ইফ দ্য স্ট্যান্ডার্ড ইজ রিটেন অ্যাজ 30 G887 can you see 30G887 ha sir then what does this H represent or denotes hole or shaft hole okay. hole koto jon bolche hole keu ke bolche milon hole What does this H represent? Hole or shaft? 30G887. H represents shaft. Pail thik bolache. Small e lekha ache na? Shaft e standard shobshomoy small e lekha thake ar shobshomoy second e ache. Thik ache? Ar first e ashleo shobshomoy small e lekha thakbe. Now let's go to the next one. This is in case of hole go gauge corresponds to the ki hobe in case of hole the go gauge mane koto bhetore dhukbe in case of hole that should go into the hole clearly so go gauge corresponds to the what low limit of size high limit of size base size from the bottom or maximum tolerance of hole kon ta hobe answer ei chapter er moddhe লিমিট লোয়ার লিমিট দিয়ে যেটা আছে ওটা হবে তাহলে হাই লিমিট এল এল এইচ গো গেজ পাস করে যাবে হাই লিমিট লো লিমিট অফ সাইজ কেন স্যার গো গেজ পাস তো তোমার হাই লিমিটও করবে লো লিমিটও করবে লো লিমিটের পরে হলে আর করবে না ইন কেস অফ হলে লো লিমিট যদি ক্রস করে যায় মানে লো লিমিটের থেকে যদি ছোট হয় তাহলে গো গেজটা ঢুকবে না clear okay the next question is to slip gauge and hls eta chilo acha clear holo to tahole 6 number clear 7 number e aschi the slip gauge in precision measurement are joined by eta khub important question eta khub porikha ashe thik ache ringing ha ringing ringing yes ringing next one is next question is the turret is a part of which car hobe turret turret jinis ta jani na ektu thanun turret turret bhabo optical comparator to hobe na turret amra porechi optical comparator turret chilo na micrometer e turret thake ratchet thake micrometer e turret thake na tai to এইখানে দেখবে একটা এই এইটা দেখতে পাচ্ছ এটা আমি এটা কি করে ড্র করব বুঝতে পারছি না দিস থিং দেখো আমি খালি লাইন ড্র করে যাচ্ছি ওর ভেতরটা এরকম একটা ডিস্ক থাকে এটাকে টারেট বলে স্যার অপটিক্যাল বেভেল দিস ইজ রোটেটেড বুঝেছো ব্যাপারটা বুঝেছো ওকে স্যার ভিতরের ডিস্কটাকে আমরা টারেট বলবো ওই এখন কি করে বুঝি ছবি হলে ভালো হতো গো
ওয়েট দেখি আমি কোনো ছবি পাই কিনা বিভলপুরে। আচ্ছা তোমার টাস্ক হলো ঋতুবন, তোমার টাস্ক হলো যে তুমি নেটে ছবি দেখবে ভার্নিয়ার বিভল প্রোডাক্টের, ঠিক আছে? ওর দেখবে বাইরের দিকটা আর ভেতরের দিকটার মাঝখানে একটা ডিস্ক থাকে, দ্যাট ইজ কল্ড টাইম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে তো নেক্সট ইজ রাফনেস ইজ আ হুইচ কাইন্ড অফ টেক্সচার, দুটো থাকে একটা রাফনেস একটা ওয়েভিনেস। রাফনেস ইজ আ হুইচ কাইন্ড অফ টেক্সচার স্যার? প্রাইমারি বাকি দুটো কোনটা হবে? The answer should be fast less than 45. একজন বলল less than, একজন বলল greater than. স্যার less than হবে স্যার, greater than হবে। এটা তো ক্লাসে বলেছিল সে, দেখো ভালো করে কি বলেছে। শুড নট বি ইউজড সাইন বার আমরা 45 ডিগ্রির থেকে কম অ্যাঙ্গেল মেজার করার জন্য ইউজ করি। কেন 45 ডিগ্রির থেকে বেশি যদি অ্যাঙ্গেল মেজার করার চেষ্টা করি তাহলে কি হবে? এরর বেশি থাকবে, ঠিক? ওকে নাও নেক্সট ওয়ান, নেক্সট ইজ হোয়াট? এবার তোমার এগুলো কোশ্চেন প্যাটার্ন তো সেম না, তোমাদের 5 নম্বরের কোশ্চেন থাকবে। তো দেখো হোয়াট ইজ দি বেস্ট সাইজ ওয়্যার, এটা আমরা অলরেডি পড়েছি। ডিরাইভ এন এক্সপ্রেশন ফর দ্য সেম টার্ম অফ পিচ অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল অফ থ্রেড। আমরা পিচ অ্যান্ড অ্যাঙ্গেল অফ থ্রেড কি পড়েছিলাম, ডি ইজ ইকুয়াল টু পি বাই টু সেক থিটা, মনে পড়ছে? তারপরে কি, হোয়াট ইজ দি ডিফারেন্স বিটুইন হোল বেসিস সিস্টেম এন্ড চার্জ বেসিস সিস্টেম ফর লিমিট এন্ড ফেজ, জানা আছে? হোল বেসিস সিস্টেমে জিরো লাইনে থাকবে হোলের লোয়ার লিমিট, চার্জ বেসিস সিস্টেমে উল্টোটা থাকবে। ইয়েস, ইন মেজারিং দি ডায়ামিটার ক্যাপিটাল ডি অফ এ বোর অফ 4 বলস, দেখে নাও একবার, এই টাইপের অঙ্ক আমরা একটা করেছি। তারপরে চলে যাক 5 নম্বরে, চলে যাওয়া যাক 5 নম্বর। কি বলছে 5 নম্বর? বলছে এ 50 mm ডায়ামিটার শ্যাফ্ট ইজ মেড টু রোটেট ইন বুশ, দ্য টোটাল লেন্থ অফ বোথ শ্যাফ্ট এন্ড বুশ আর 0.050 mm, ডিটারমাইন দি ডাইমেনশন অফ শ্যাফ্ট এন্ড দি বুশ টু গিভ এ ম্যাক্সিমাম ক্লিয়ারেন্স অফ দিস মাচ উইথ দ্য হোল বেসিস সিস্টেম। দেখো কি বলেছে, এই টাইপের অঙ্ক টোটালেন্স তো আমি পড়িয়েছি না, এই টাইপের অঙ্ক তোমাদের করানো হয়নি, বাট তোমরা পারবে। দেখো দিস ইজ ইউর লাইন, রাইট? এবার বলছে ধরে নাও দুটো কালার নিচ্ছি, রেড কালারে তোমার নিচ্ছি আমি, হোল বেসিস সিস্টেম বলেছে তো, তাহলে দিস ইজ দ্য টোটালেন্স অফ হোল বেসিস সিস্টেম। শ্যাফ্ট আমি ব্লু কালারে নিচ্ছি, দিস ইজ দি টলারেন্স জোন অফ শ্যাফ্ট বেসিস সিস্টেম। ইয়েস, কি বলেছে, ম্যাক্সিমাম ক্লিয়ারেন্স মানে এই যে এটা হলো তোমার ম্যাক্সিমাম ক্লিয়ারেন্স হবে। ইয়েস, এটা তো তোমার ম্যাক্সিমাম ক্লিয়ারেন্স, রাইট? দেখতে পাচ্ছ ছবিটা যেটা ড্র করেছি? প্লিজ প্লিজ কনফার্ম, ক্যান ইউ সি দ্যাট ড্রয়িং? এবার দেখো টলারেন্স জোনের উইথ দু ক্ষেত্রেই বলে দিয়েছে কত, এই টলারেন্স জোনের উইথটাও তোমার 0.05 আর এই টলারেন্স জোনের উইথ তোমার 0.05। ইয়েস,
শ্যাফটের টলারেন্স জোনের উইথ তো 0.05, হোলের টলারেন্স জোনের উইথ তো 0.05। আর বলেছে তোমার শ্যাফটা হলো এই তোমার সিস্টেমটা হলো হোল বেসিস সিস্টেম 50mm ডায়ামিটার, তাহলে শ্যাফটের কত হবে? শ্যাফটের তোমার ডাইমেনশন হবে +0.05, ইয়েস শ্যাফটের ডাইমেনশন এটা হবে, লোয়ার লিমিট 0, আপার লিমিট কত? 0.05, তো 50 +0 +0.05, ইয়েস। এবার ম্যাক্সিমাম ক্লিয়ারেন্স কত বলেছে? ম্যাক্সিমাম ক্লিয়ারেন্স বলেছে 0.075। তাহলে নিশ্চয়ই এই জিরো লাইন থেকে লোয়ার লিমিট অফ দি শ্যাফট কত হওয়া উচিত? 0.025 হওয়া উচিত। এটা দিস মাচ শুড বি 0.025, রাইট? তো ইন কেস অফ স্যাটিসফাই দ্য কন্ডিশন অফ দি ম্যাক্সিমাম ক্লিয়ারেন্স, ইয়েস অর নো? তাহলে দেখো তো শ্যাফট, তাহলে এই জিরো লাইন থেকে নিচে কতটা আছে? 0.025। জিরো লাইন থেকে উপরেও কতটা আছে? তাহলে 0.025ই থাকবে। তাহলে শ্যাফটের ডাইমেনশন কত হবে? 50 + 0.025 - 0.025 + -0.025। ক্লিয়ার হলো ব্যাপারটা? রেসপন্স হ্যাঁ স্যার। ঠিক আছে, তাহলে 5 নম্বরটাও করা যেতে পারে। 6 নম্বরটা তোমাদের স্লিপ গেজের রেঞ্জ দিয়ে দিয়েছে, তোমাদের বলেছে কোন স্লিপ গেজ তোমাকে কোন কম্বিনেশনটা ইউজ করতে হবে। এটা করেছো? স্লিপ গেজ করানো হয়েছে? না, এরকম করে করানো হয়নি। আচ্ছা, এটা একটা কন্ডিশন তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদেরকে বিভিন্ন কম্বিনেশন তো ইউজ করতে হবে। তো কন্ডিশনটা হলো মিনিমাম নাম্বার অফ স্লিপ গেজ ইউজ করবে। কেন ইউজ করবে? মিনিমাম নাম্বার অফ স্লিপ গেজ ইউজ করলে তাদের মাঝখানে যে গ্যাপটা আছে সেটা তোমার মিনিমাম হবে, তাহলে তোমার চান্স অফ এরর কম হবে। হলো? তো মিনিমাম মানে ম্যাক্সিমাম, মিনিমাম নাম্বার অফ স্লিপ গেজ ইউজ করতে হয় সব সময়। তোমাদের ইউজ করলে গ্যাপ কম হবে কি বললেন, ওই জায়গাটা বুঝলাম না। মনে করো 5খানা স্লিপ গেজ ইউজ করলে তাদের মধ্যে কখানা ইন্টারফারেন্স আছে? 4খানা আছে। হ্যাঁ, এখন যদি আমি মাইক্রোমিটার লেভেলে চলে যাই তাহলে কি হবে? তাদের মধ্যে কিছু গ্যাপ থাকবে। এখন আমি যদি 4টার বদলে 2টো ইউজ করি তাহলে কত? গ্যাপটা কমে গেল। হ্যাঁ, তার মানে এরর কম হবে। হ্যাঁ, হলো। ওকে, দেখো এখানে স্লিপ গেজের তোমার ডাইমেনশন দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এই ডাইমেনশন দেওয়া থাকে, মানে এগুলো তোমাদের মুখস্থ করতে হতে পারে, হতে পারে পরীক্ষায় এটা দিল না, এই 4টাই দিল না, সেই জন্য এটা একবার মুখস্থ করে নিই, স্টেপগুলো খালি দেখে নিই, তাহলেই বুঝে যাবে। ঠিক আছে, যেমন 1.005 এর একটাই থাকে, 1.01 থেকে 1.09 মানে 0.01 করে বাড়তে থাকে, এরকম নটা থাকে, 1.1 থেকে 1.9 0.01 করে বাড়তে থাকে, সেখানে নটা থাকে, 1 থেকে 9 সেখানে নটা থাকে, 1 mm করে বাড়ে, তারপরে 10 থেকে 110 mm করে বাড়ে, 10টা থাকে। ঠিক আছে, তুমি যদি গেট বা ইএস এর জন্য প্রিপারেশন নাও সেক্ষেত্রে তোমাকে এটা মুখস্থ রাখতেই হবে, কিছু করার নেই। অ্যান্ড ইফ ইউ গো ফর এক্সাম ইট ইজ গিভেন ওভার হিয়ার, বাট ডু নট টেক রিস্ক, জাস্ট রিমেম্বার দিস থিং, দিস ইজ নট ভেরি টাফ, ইউ ক্যান রিমেম্বার দিস, রাইট? তাহলে দেখো এখানে মিনিমাম স্লিপ গেজ কত লাগবে। প্রথমে তো আমি 18, তাই তো? 18 + 18 কে ই করে করব, পরে আসছি 0.09, ইয়েস। এবার 18 কে দেখো ভাঙতে হবে কত, আমার কাছে 10mm এর আছে, ইয়েস, আমার কাছে তো 18mm এর নেই, আমার কাছে 10mm এর আছে, আর আমার কাছে 8mm এর আছে, রাইট? 1 থেকে 9 পর্যন্ত আছে, 1 স্টেপে, মানে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 10 + 1 18, দুটো হয়ে গেল, প্লাস 0.09, মানে আমার কাছে এখানে 0.09 আছে, নেই 1.09 আছে, ইয়েস, তাই তো? এবার
এবার তাহলে আমাকে ঝটপট বলো, 2 নম্বর 113 পয়েন্ট এটার জন্য কি হবে কম্বিনেশন? আচ্ছা এটা কিন্তু সেট M38, মানে এখানে 38 খানা সেট আছে, তোমাদের আর একটা আছে M52 আছে বোধহয়, ওখানে তোমার 52 খানা সেট থাকে, ঠিক আছে? এটা M38 এর দিয়েছে, এখানে 38 খানা সেট আছে, গুণে দেখতে পারো 10 3 9 27 1 28 28 10 38 কত হবে? 113.385. হাউ মাচ শুড ইট বি? Fast, we do not have much time. You could even do it. Fast, fast, that's what I'm saying. Hello? How are you doing? How are you doing? Okay. দেখো 3 নম্বরে আছে, ক্লিয়ার করছি, ঠিক আছে? দেখো 1135 3 নম্বরে আছে, মানে আমাকে প্রথমে 5 টা টেক কেয়ার অফ নিতে হবে। 5 টা কিভাবে টেক কেয়ার নেব? 1.005, মানে 1.005 এর একটা লাগলো, সরি কি করছি আমি, 1.005 এর একটা লেগে গেল। সো উই আর লেফট উইথ হোয়াট? 112 আমাদের কাছে এখন বাকি, কি আছে? 112.380, রাইট? বা 38 এখানে, মানে আবার এখান থেকে নেব, দেখো স্যার 1.09 এর দুটো নেব, 1.09 এর কেন দুটো নেব, 1.08 এরই একটা নেব, তাহলে 1.08 একটা নিলাম, তাহলে আমার বাকি কত থাকলো স্যার? 1.005 1.08 1.3 100 আর 10, ইয়েস। তারপরে দেখো 1.113 থাকছে এখানে, 1.3 থেকে আমাকে এই পাশ থেকে একটা নেব, 1.3, তাহলে বাকি কত থাকলো? বাকি থাকলো 110, রাইট? 110 এর থেকে আমি এখানে কি পাচ্ছি? 9 পাচ্ছি, হচ্ছে না, এখানে পাচ্ছি একটা 10 আর একটা 100, তাহলে টোটাল 5টা সেট লাগবে, 5টা সেটে ইট ক্যান বি কমপ্লিটেড। ক্লিয়ার হলো? হ্যাঁ স্যার। ইজ দ্যাট ক্লিয়ার টু অল? প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে? হ্যাঁ স্যার। অনিল? হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। সারফেস রাফনেস পড়াচ্ছে, ঠিক আছে? সারফেস রাফনেস স্যার যখন, হ্যাঁ স্যার, ওটা বাকি আছে প্রেশার গেজ। ঠিক আছে, আচ্ছা তোমাদের কি কি বাকি আছে একটু, কি কি হয়েছে একটু বলবে, মনে আছে কারো? তাড়াতাড়ি আমাকে সময় বলো একটু। ওই তো, আচ্ছা ছাড়ো, তোমরা গ্রুপে লিখে দিও টলারেন্স সুইচ। ফাইল ফাইল, তোমাকে এই কাজটা দিচ্ছি, তুমি গ্রুপে লিখে দেবে যে কি কি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমি সেই হিসেবে ট্র্যাক করতে পারবো, মানে আমার বা অঙ্কুর স্যারের দুজনের মিলে কি হয়ে গেছে সেটুকু লিখে দিই। লিখতে হবে কে কি করিয়েছে, জাস্ট লিখে দিই কভার হয়ে যাবে, ঠিক আছে? আমি এটা শেষ করি, আর বেশি সময় নেই। আচ্ছা ডেসক্রাইব দি ডায়াফ্রাম প্রেশার গেজ। এটা তোমার প্রেশার গেজে আছে, খুব ইজি, ডায়াফ্রাম কোনো একটা টফ না, বলতে পারো একটা পর্দার মতো আর কি, সেখানে প্রেশার পড়লে তোমার মেকানিক্যাল মুভমেন্ট হচ্ছে। ডিসকাস কমন থার্মোকাপল স্পেসিফিকেশন আগেন। থার্মোকাপল তোমাদের হয়েছে টেম্পারেচার মেজারমেন্ট? তারপরে চলে যাওয়া যাক, তারপরে চলে যাওয়া যাক, এক্সপ্লেইন দি কনস্ট্রাকশন এন্ড ওয়ার্কিং অফ অপটিক্যাল পাইরোমিটার। পাইরোমিটার তোমাদের হয়নি, এটা টেম্পারেচার মেজারমেন্টে আছে, ঠিক আছে? তারপরে এক্সপ্লেইন নিড স্কেল দ্য কনস্ট্রাকশন, এলভিডিটি হয়নি, ঠিক আছে? এলভিডিটি ট্রান্সডিউসারে আছে তোমাদের, তারপরে কি আছে? তারপরে আছে দ্য মেজারমেন্ট অফ সারফেস রাফনেস। সারফেস রাফনেস করছো, এই রিডিং গুলো থেকে করতে হবে, এটাও পারবে, পারবে এটা, ওকে। আগেন সারফেস রাফনেস থেকে কোশ্চেন, রাফনেস ওয়েভিনেস লে কাকে বলে, এগুলো এগুলোও পারবে,
তারপর স্যাম্পলিং লেন্থ কাট অফ লেন্থ ওসব জানি না ঠিক আছে সারফেস রাফনেস তো করানো হচ্ছে স্যার তো করাচ্ছেন বলে দেবেন ঠিক আছে স্যাম্পলিং লেন্থ বলতে কিছু না স্যাম্পলিং লেন্থ বলতে তুমি লেন্থ কতগুলো কতটা নিচ্ছে স্যাম্পলের আর কাট অফ লেন্থ বলতে দেখো কাট অফ লেন্থ বলতে তোমার রাফনেস ধরে নাও এরকম আছে রাইট এরকম আছে আর তোমার তার মধ্যে আবার ওয়েভিনেস আছে ওয়েভিনেসটা ধরে নাও এরকম আছে রাইট তো এই সারফেস ওয়েভিনেস থেকে তোমার যদি রাফনেসটা বাদ যায় তাহলে দিস উইল বি ইওর দিস ওয়েভিনেস এর যে হাইটটা আছে এটা এটা হলো তোমার কাট অফ লেন্থ এটা তুমি কাট অফ করছো বাকি যেটা থাকছে দিস ইজ ইওর স্যাম্পলিং ঠিক আছে ঠিক আছে বেসিক্যালি তুমি ওয়েভিনেস যত বড় নেবে তোমার স্যাম্পলিং লেন্থ তত ছোট আসবে সেখান থেকে তুমি বলতে পারো যে আমার রাফনেস খুব কম অ্যাকচুয়ালি সেটা হয় না তো বলস অফ ডায়ামিটার এইটা তোমাদের করানো হয়েছে যে তুমি করানো হয়নি না টেপার মেজারমেন্ট করানো হয়নি ইউজিং বল স্ট্রেন গেজ তো আসা মনে হয় না করানো হয়েছে স্ট্রেন গেজ করানো হয়েছে ঠিক আছে এগুলো এগুলো নরমাল গেজ এগুলো করাতে বেশি সময় লাগবে না দিনে দু তিনটে করে কভার করা যাবে ঠিক আছে তো কোশ্চেনটা কেমন হয় বুঝেছো এই মুহূর্তে পরীক্ষা দিতে হলে কটা পারতে এই মুহূর্তে পরীক্ষা দিতে হলে তোমাদের 5 নাম্বার এখানে 15 5 15 20 আর এখানে তোমার 7 27 প্লাস 10 ধরে নাও 37 37 আর এখানে তোমার 15 37 আর 15 40 50 53 53 আর 10 63 মোটামুটি 60 মার্কস অ্যাটেন্ড করতে পারতে সবাই এই সময় যদি পরীক্ষা হতো সেটাকে শর্ট করে আনতে হবে তার থেকে বেশি আনতে হবে না বাকিটা কভার করা হয়ে যাবে কোনো প্রশ্ন আছে স্যার কোশ্চেনের পিডিএফটা একটু পাঠিয়ে দেবেন ঠিক আছে পাঠিয়ে দেবো আর কোনো প্রশ্ন আছে না স্যার অলরাইট তাহলে সেশন এন্ড করছি আচ্ছা ঠিক আছে